জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। বাহ, কি আজকে আনন্দের বিষয়, আজকে আমার আনন্দ হইতো। তাই তো পাত্র সন্ধানে গিয়েছিলাম জানি না, তাই সহরাজার মেয়ে সে বিহুলা সুন্দরীকে আমি পুত্রবধূ রূপে বরণ করেছি। কি আনন্দ! কোথায় মন্ত্রী মহাশয়? এবার ছুটে যাবো আমার সরকার কাছে, গিয়ে তার আজকে লক্ষিন্দরের বিধি বিচার করে বল বল যাত্রী সাজিয়ে আবার আসবো আমি উজানি নগরে। মন্ত্রী মহাশয়, মামা মামা আপনার চরণে শতকোটি প্রণাম মামা। আজ হঠাৎ আমাকে স্মরণ করলেন মামা। মন্ত্রী মহাশয় ভুলে গেছে, মিষ্টি মাঙ্গা অনেক রাজভোগ খেয়েছে তো। দাঁড়ান মামা দাঁড়ান, আপনি তো জানেন না মামা, ইতিমধ্যে বৃষ্টি পড়ে গেছে আর রাস্তার মধ্যে কাদা। আপনার এই রাজপ্রাসাদে আসতে যখন আপনার রাজপ্রাসাদে যখন আমি আগমন করি তখন পা পিছলে ফসকটে পড়ে গেছে। তাই নাকি? তখন আমার জামা কাপড় একদম রাজ পোশাক একদম কাদা মাটিতে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আবার আমি চান করলাম, আবার আমি নতুন করে বস্ত্র পরিধান করে আবার আপনার রাজপ্রাসাদে আগমন করি। বেশ, বৃদ্ধ মানুষ যেখানে সেখানে পড়ে গেলে হবে না বাবা। আজকে এই যে কন্যা বরণ করেছি, ও তাই এই সংবাদ জানাতে হবে আমার মহারানীর সনকাকে। ও মামি মাকে। আরো অনেক আমাদের কাজকর্ম রয়েছে। অতি উত্তম। তাই চলো ধনার পাত্র, আমি অতি বিলম্ব ছুটে যাই আমার জন্মভূমি চম্পলায়। তাহলে এসো। হই চন্দ চম্পলা নগরে চলে যাই। যাই সাধো চম্পালি নগরে চলে যাই। চম্পালি নগরে চলে যাই। হ্যালো, এসো আইয়ো জাহানে নগর সাধু বসাতে রাখিলা। আইয়ো জাহানে নগর সাধু বসাতে রাখিলা। চম্পলা নগরে যাবে, চম্পলা নগরে যাবে, আনন্দে চলি রয়কি যাই সাত চম্পালি নগরে চলি যাই। যাই সাধো চম্পালি নগরে চলে যাই। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। জয় শিব শম্ভ। মামা এসো বাবা এসো। মামা হচ্ছেন দেবাদিদেব মহাদেবের